হ্যালো, আসসালামু আলাইকুম। মাইসেলফ চিকমিদুল। ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও। আজকে অনেকদিন পর প্রায় ইউটিউবে ভিডিও আপলোড করতেছি বিকজ অফ এই মাঝখানে অনেক ঝামেলা হয়েছিল। আমার আইফোনটা সেটা সমস্যা হয়ে গেছিল। তো আজকে ভিডিওটা হচ্ছে গিয়ে সেটা পাখি ক্লোজিং করানোর জন্য। তো এটা আমার নিজের নামে ট্যাগ করে নিয়েছি পাখির জন্য। আমার পাইনাপেল কোনোরে 3টা বাচ্চা ফুটছে, এখন একটা বাচ্চা একদমই ছোট। তো 2টা বাচ্চাকে রিং করানো প্রায় সময় হয়ে গেছে, আর এটাই ফার্স্ট টাইম। এর আগে কখনো এরকম এক্সপিরিয়েন্স ছিল না। হ্যাঁ, কবুতরকে পড়াইছি, বাট পাখিকে পড়ানোর কোনো অভিজ্ঞতা ছিল না। তো যাই হোক, নিজের পার্সোনাল প্রথম অভিজ্ঞতা এটা আসলে। তো একা একা চেষ্টা করতেছি, যেহেতু হেল্পিং হ্যান্ড একাই, আমি আর কেউ ছিল না। তো একটু কষ্ট হয়েছে, বাট চেষ্টা করে অবশেষে সাকসেস হয়েছি। তো জানি না আসলে এদেরকে কত দিন বয়সে এই রিংগুলো পরাতে হয়, তবে আমার কাছে মনে হলো এখনই পারফেক্ট সময়, বিকজ অফ না হলে এই রিংগুলো আর ঢুকানো যাবে না। তো এখন ঢুকায় রাখছি, আল্লাহ জানে যে বাইর করে ফেলবে কিনা। তো এটা হচ্ছে আমার প্রথম বাচ্চা। মার্শাল্লাহ, মার্শাল্লাহ, মার্শাল্লাহ। আর ওইটা ছিল দ্বিতীয় বাচ্চা। আল্লাহ হাফেজ, টাটা।